আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আরেকটা রিভিউ নিয়ে আসছি। এটা একটা মাউস অর্ডার করেছি আমরা দারাজ থেকে। তো এটা মাউসটা আমরা আনবক্স করব এবং দেখাবো আসলে কেমন মাউসটা। এটা মূলত একটা ফ্যানটেকের মাউসটা এটা একটা গেমিং মাউস। তো আচ্ছা, আনবক্সিং শুরু করি। এই মাউসটা আমার পড়েছে 900 টাকা দিয়ে কিনেছি আমি। তো বক্সটা খুলে দেখতে পাচ্ছি যে আমার মাউসের বক্সটা। তো এখানে দেখেন আমার এই মাউসটা আই থিঙ্ক কোনো একটা কাস্টমারকে আগে পাঠানো হয়েছে, রিটার্ন প্রোডাক্ট আবার দেওয়া হয়েছে। তবে এতে আমার তেমন কোনো প্রবলেম নেই, কিন্তু কথা হচ্ছে এই মাউসটাকে চাইলে আসলে একটু বাবল র্যাপ দিয়ে তারপর দেওয়া যেত, কারণ বাবল র্যাপ দিয়ে দিলে প্রোডাক্টটা নষ্ট হওয়ার চান্স কম থাকতো। এখন আল্লাহ জানে ভিতরে কোনো কিছু ড্যামেজ হয়েছে কিনা। দেখি, খোলা যাক ভিতরে। সো এইখানে একটা সুন্দর করে লেখা আছে লোড ইওর ওয়েপন। সো এইখানে ধরে আমি দেখি এটা আমাদের মাউসটার প্যাকেট। মাউসটার মডেল হলো ক্রিপ্টো VX7 ফ্যানটেকের মাউস, 6 মাইক্রো বাটন, 84 গ্রাম মিড ওয়েট আর 800 DPI। সো মাউসটা একটা গেমিং মাউস, ম্যাক্রো গেমিং মাউস। এই ছিল। আর আমরা যদি বক্সটা খুলি, বক্সটা খুবই প্রিমিয়াম একটা বক্স মোটামুটি। এইখানে ফ্যানটেকের লোগো আছে, এখানে লেখা বিএ গেমার, বিএ উইনার, গিয়ার আপ অ্যান্ড ডাউন। সো আমি আসলে এটা একটা গেমিং মাউস হলো, আমি আসলে গেমিংয়ের জন্য কিনে নেই, আমি মোটামুটি রেগুলার ইউজের জন্য মাউসটা অর্ডার করেছি। তো আমরা মাউসের প্যাকেটটা আনবক্স করলে এখানে দেখতে পাচ্ছি যে মাউসটির সাথে একটা ওয়ারেন্টি কার্ড আছে। ওয়ারেন্টি কার্ডে পারচেজ ডেট, কাস্টমার নেম, মডেল নেম, সিরিয়াল। সো এখানে একটা ওয়ারেন্টি কার্ড আছে, যেটা হয়তো আপনার দোকান থেকে কিনলে ওয়ারেন্টিটা এখানে লিখে দিবে। আমি যেহেতু দারাজ থেকে কিনেছি, আমার ওয়ারেন্টিটা দারাজের ইনভয়েস নাম্বার দিলেই হবে। আর এখানে একটা ম্যানুয়াল বুক আছে। ম্যানুয়াল বুকের মধ্যে বলা আছে হোয়াটস ইনক্লুডেড ইন দ্য বক্স, ফ্যানটেক ক্রিপ্টো VX7 ম্যাক্রো গেমিং মাউস আর ইউজার ম্যানুয়াল। সো এই যে ইউজার ম্যানুয়াল আর এই যে আমাদের মাউসটা। সো এখানে সাইজ আর ছোটোখাটো তেমন কিছু নাই, টেকনিক্যাল স্পেসিফিকেশন দেওয়া আছে আর কিছু কিজ ফাংশন ম্যাপ দেওয়া আছে, কিছু বেসিক সফটওয়্যারের কথা বলা আছে এখানে ক্রিপ্টো VX7 জন্য। সো এই তো আমরা মাউসটা দেখি, মাউসের ফার্স্ট লুকটা দেখি আসলে। ওয়াও, মাউসটা মোটামুটি একটা প্রিমিয়াম একটা, এই জায়গাটা খুব গ্লোসি একটা ডিজাইন করা, রাবার কোটেড। সো মাউসটা যদি আমি চিন্তা করি এভাবে ধরলে আসলে একটা মাউস প্যাড লাগবে হয়তো, কারণ নাহলে হাতের এই তালুটা ব্যথা হয়ে যাবে লং টাইম কাজ করলে। আর এটাকে প্রোটেক্ট করার জন্য একটা কভার দেওয়া আছে USB পোর্টের এই জায়গাটায়। সো এটাকে খুললে, আর আমি যদি তারটা খুলে দেখাই, তারটা আসলে বেশ প্রিমিয়াম মাউসের তারটা। এখানে দেখা যাচ্ছে তারটার মধ্যে একটা তারের উপরে একটা নাইলন কোট দেওয়া আছে। সো এর ফলে যেটা হচ্ছে তারটা বেশ মজবুত হয়ে গেছে, আসলে তারটা সহজে ছেঁড়া যাবে না। তারটার লেন্থ মোটামুটি ভালো আছে আসলে, দেখতেই পাচ্ছেন। আর এই হলো আমাদের মাউসটা ক্রিপ্টো VX7। সো এখানে এই মাউসটাতে 1 2 3 4 5 6টা, সো টোটাল 6টা বাটন আছে, যেটা আপনারা এখানে দেখেছিলেন যে 6 ম্যাক্রো বাটন, 200 থেকে 8000 DPI, 6 বাটনস, প্রোগ্রামেবল। এটাকে আসলে প্রোগ্রাম করা যাবে। এটা একটা RGB লাইট দেয়। সো আমরা চলেন আমাদের কম্পিউটারের সাথে এটাকে কানেক্ট করে বাকি ভিউটা দেখি। তো আমাদের মাউসটাকে আমি আমার কম্পিউটারের সাথে কানেক্ট করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে মাউসটাতে একটা RGB লাইট দিচ্ছে, এখানে একটা ভায়োলেট লাইট চলতেছে, একটু পর চেঞ্জ হচ্ছে, একটা রেড লাইট, একটু পর একটা ব্লু লাইট আসবে। সো আমরা এইখানে একটা সফটওয়্যার থেকে ওদের এই লাইটটা আমরা চাইলে চেঞ্জ করতে পারবো, লাইট সেটিংটা। আর মাউসটা মোটামুটি ধরতে বেশ আরাম আছে আসলে। আমাদের
গেমিংয়ের জন্য এখানে কিছু শর্টকাট বাটন দেওয়া আছে, যেটাকে আমরা গেমিংয়ে ইউজ করতে পারবো। শর্টকাটগুলোকে সফটওয়্যার লাগবে, সফটওয়্যার থেকে আমরা সেটাকে সেট আপ করে নিতে পারবো। সো আমরা দেখি সফটওয়্যারটার থেকে জাস্ট কালারটা চেঞ্জ করে দেখি আসলে। সো সফটওয়্যার থেকে দেখে যা বুঝলাম যে এখানে আসলে কালার চেঞ্জ করা বা ওইরকম অপশন বলতে যেটা আছে সেটা হলো যে স্ট্যাটিক করে রাখা যাবে। যেমন আপনি এখানে ব্লু আছে, শুধু ব্লু করে রাখতে পারবেন, যে কোনো একটা কালারে ফিক্স করে দিতে পারবেন। আর এখানে যে অ্যানিমেশনটা আছে সেটাকে আপনি স্লো ফাস্ট করে দিতে পারবেন। যেমন দেখেন এখানে ব্লু আছে, হুট করে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর যদি এটা ফাস্ট আছে, ফাস্ট মোডে, আর যদি সেটাকে স্লো করে দিই তাহলে যেটা হবে যে আপনি এখান থেকে খুব স্লোলি চেঞ্জটা হবে, অনেক আস্তে আস্তে ধীরে ধীরে চেঞ্জটা হচ্ছে। আর সফটওয়্যার থেকে আরেকটা যেটা করা যায়, আপনার 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, এই 6টা বাটন কি আপনি কাস্টমাইজ করতে পারবেন। 6টা বাটনে আলাদা আলাদা কাজ করতে পারবেন। যেমন আমি সেট আপ করে নিয়েছি, লেফট আর রাইট হিসাবে এই দুটো কাজ করবে। এটা ক্লিক করলে আমার কম্পিউটার লক হয়ে যাবে, এটা ডাবল ক্লিক হিসেবে কাজ করবে, এটা কপি, এটা পেস্ট। সেরকম আপনি যে অনেক কিছু সেট আপ করে নিতে পারবেন সফটওয়্যার থেকে। এবং একই সাথে আপনি আপনার পয়েন্টার এবং হুইলের স্পিডটা, হুইল স্ক্রল করলে কত দ্রুত আপনার কমবে বাড়বে, এটা আপনি ঠিক করে দিতে পারবেন। এবং আরও অনেক কিছু মোটামুটি সেট করে দেওয়া যায়। আপনি কালার কোন কালারটা চাচ্ছেন সেটাও সেভ করে দেওয়া যাবে আসলে। তো এই ছিল আমার মোটামুটি রিভিউ। আমি আসলে আর এই মাউসটা রাবার কোটেড একটা সারফেস হতে মাউসটা ধরতে আসলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। তো আমি যদি রেকমেন্ডেশনের কথা আসে, আমি আসলে অবশ্যই এই মাউসটা রেকমেন্ড করব। আমি এই মাউসটাকে রিভিউ দেব 8/10, 10-এ 8 দেবো আমি, এবং রেকমেন্ড করবো। আপনারা চাইলে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। এবং আমাদের রিভিউ ও আনবক্সিংটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, এবং এই ভিডিওতে একটা লাইক দিন এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। নেক্সট কোনো এপিসোডে আমরা অন্য কিছু নিয়ে আসবো। আপনি চাইলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন যে নেক্সট কি আনবক্স করবো আমরা, অথবা নেক্সট কি রিভিউ করব। আর আমাদের 100 সাবস্ক্রাইবার পূর্ণ হলেই আমরা এটা গিভওয়ে আনবক্সিং করব, যে কোনো কিছু একটা আনবক্স করব এবং সেটা আপনাদেরকে গিভওয়ে করব। সো থ্যাংক ইউ সবাইকে, আমাদের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।